আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার নতুন ইউটিউব চ্যানেল নিশা হোম কিচেনে। ভিউয়ার্স, আজ আমার ইউটিউব চ্যানেলের প্রথম দিন, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজ আমি আপনাদের সামনে দেখাতে যাব যে কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে গ্যাসের চুলায় খুব সহজেই নরম তুলতুলে কেক তৈরি করা যায়। তো এই রেসিপিটা তৈরি করার জন্য আমার প্রথমে লাগবে নর্মাল টেম্পারেচারে থাকা দুটো ডিম। তো আমি ফ্রিজ থেকে ডিমটা আগেই বের করে রেখেছিলাম। এখন একটা ছোট বাটির মধ্যে আমি ডিম দুটি ফাটিয়ে নিয়েছি। তারপর একটা চা চামচের সাহায্যে ডিম দুটিকে আমি গুলিয়ে নিব। ডিম দুটি গোলানোর পর এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ চিনি ঢেলে নিয়েছি। তারপর চিনি আর ডিম আমি একত্র করে সুন্দর করে আস্তে আস্তে মিশিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো ভালোভাবে গলে যাচ্ছে। 5 থেকে 6 মিনিট চিনি আর ডিম গোলানোর পর ব্যাটারটা দেখতে আমার এরকম হয়ে গিয়েছে। ডিম আর চিনির মিশ্রণের মধ্যে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আটাগুলো আমি প্রথমে অল্প অল্প পরিমাণে ঢেলে নিব, যাতে আমার নাড়তে সুবিধা হয় এবং ব্যাটারটাও খুব ভালোভাবে মিশে যায়। মিশ্রণটি আমি ভালোভাবে 5 মিনিট মিশিয়ে নিয়েছি। 5 মিনিট মিশানোর পর আমার ব্যাটারটি এরকম হয়েছে। তো আমার মনে হচ্ছে ব্যাটারটি একটু ঘন হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আমি একটু লিকুইড মিল্ক মিশিয়ে নিয়েছি। তারপর ব্যাটারটির মধ্যে আমি 1 কাপ পরিমাণ তেল ঢেলে নেব। তেলটা নেওয়ার পর এটাকে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিব আর 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স নিয়ে নিব। সবগুলো উপকরণ নেওয়ার পর আমি এটাকে আস্তে আস্তে চা চামচের সাহায্যে নাড়তে থাকবো, যতক্ষণ না সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যাচ্ছে। কেক বানানোর জন্য এখন আমার ব্যাটারটি পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। কেক ঢালার জন্য আমি এরকম একটা সসপ্যান নিয়েছি। এরকম সসপ্যান আমাদের সচরাচর সবার ঘরেই প্রায় আছে। তা সসপ্যানের মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ তেল ঢেলে নিয়েছি এবং আমি কোনো ব্রাশ ইউজ করিনি, হাত দিয়ে তেল ভালোভাবে 4-5টা লাগিয়ে নিয়েছি। তারপর এই সসপ্যানের মাপ অনুযায়ী আমি কাগজ কেটে নিয়েছি, যাতে কেকটা এর মধ্যে ঢালা যায়, এবং কাগজটা আমি চারপাশ দিয়ে এইভাবে সুন্দরভাবে বিছিয়ে নিচ্ছি। এই কাগজটা বিছানো খুবই জরুরি, কারণ এই কাগজটা না দিলে কী হবে, কেকটা সসপ্যানে লেগে যাবে। কাগজটা আমার বসানো হয়ে গিয়েছে। এখন এই সসপ্যানের মধ্যে আমি কেকের ব্যাটারটুকু সবটুকু ঢেলে দিব। উপর থেকে ঢাললে এটা কেক বসানোর জন্য সুবিধা হবে, তাই আমি উপর থেকে সবটুকু ব্যাটার ঢেলে নিয়েছি। আমার বাচ্চারা কিশমিশ খেতে ভালোবাসে, তাই আমি এর উপরে কিছুটা কিশমিশ সুন্দর করে এভাবে দিয়ে দিয়েছি। কেকটা বসানোর জন্য আমি আগে থেকেই 10 মিনিট ধরে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছিলাম। এখন এই গরম ফ্রাই প্যানের মধ্যে খুব সাবধানে আমি সসপ্যানটা বসিয়ে দিব। আর এই কাজটা করার আগে খেয়াল করতে হবে যাতে ফ্রাই প্যানটা হাতে না লেগে যায়, এতে হাতে আঁচ লাগার সম্ভাবনা আছে। তারপর আমি ফ্রাই প্যানটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটা মিডিয়াম লো জালে করে দিব। ফিরে আসলাম 40 থেকে 45 মিনিট পর। এবার ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে দেখি যে কেকটার কী অবস্থা। মাশাআল্লাহ, কেকটা তো অনেক সুন্দর ফুলে উঠেছে। এবার একটা কাঠি নিয়ে ট্রাই করে দেখা যাক ভিতরে কোথাও কাঁচা আছে নাকি। না, ভিতরে কাঁচা নাই, একদম পারফেক্ট হয়েছে। এবার কেকটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি এবং একটা চাকুর সাহায্যে চারপাশ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। সুন্দরভাবে আলতোভাবে চারপাশ দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর একটা প্লেট নিয়ে এর মধ্যে উপর করে কেকটা ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, কেকটা চারপাশ দিয়ে কত সুন্দর একটা কালার এসেছে। কাগজগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি এবং এটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর স্পঞ্জি এবং কি সুন্দর নরম হয়েছে এবং চারপাশ দিয়ে কত সুন্দর একটা কালার এসেছে। আমি চাকুটা দিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি কেকটা আসলে ভিতরটা কেমন হয়েছে।
দেখুন ভিউয়ার্স, ভিতরে আসলে অনেক সুন্দর স্পঞ্জি হয়েছে এবং নরম হয়েছে। যদি আমার এই কেক বানানোর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের প্রতিটা ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।